তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে বরফ জমে গেছে। তো কাস্টমার বলেছিল ফ্রিজটা কুলিং ঠিকমতো হচ্ছে না। তো নিচের যেই চেম্বারটা আছে দেখতে পাচ্ছ, নিচের চেম্বারের মধ্যেও আইস জমছে না, ঠিক আছে। তো কুলিংও হচ্ছে না ঠিকঠাক। তো দেখতে পাচ্ছ যে এখানে যে ডিপ ফ্রিজটা যে আছে প্রচণ্ড বরফ জমে আছে। তো ঠিকঠাকভাবে হাওয়াটা যাচ্ছে না, তো যার কারণে উপরে হালকা করে কুলিং হচ্ছে আর নিচে হচ্ছে না। তো আমরা প্রথমে সাবাই করে নেব, আর গ্যাসটাও কম আছে। তো এরকম বরফ জমার কারণ থাকে হয়তো অতিরিক্ত গরম খাবার যখন ফ্রিজের ভিতর যখন ঢুকিয়ে দেয় ডিপ ফ্রিজের মধ্যে, বা অনেক ক্ষেত্রে ডিপ তোমার গ্যাসকেটটা যে আছে গ্যাসকেটটা অনেক সময় যদি খারাপ হয়ে যায় তখন এরকম বরফ জমে, মানে অনেক কারণ হতে পারে। তো সেটা কী কারণে হতে পারে তো সেটাও দেখাবো। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি দেখে শিখতে পারবে। আর আমার চ্যানেলটাতে নতুন হয়ে যদি থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড আইস হয়ে আছে। তো আমরা প্রথমে এটাকে রিমুভ করে নিব। এটা হলো কুলিং ওভারলোড। তো এটা আমরা টেস্ট করে নেব যে এটা ঠিক আছে কি না। কেন অনেক সময় কি হয়, যখন এই কুলিং ওভারলোডটা খারাপ হয়ে যায় তখন ডিপ ফ্রিজের মধ্যে বরফে পরিণত হয়। তো সেটা আমরা আজকে টেস্ট করে নেব, কেন না হলে কম্প্রেসারটা শুধু চলতেই থাকবে। তো আমরা সব জিনিসই পাট করে চেক করে নেব যে কী ব্যাপার। অনেক ক্ষেত্রে কী হয়, টাইমারটা যদি ঠিকঠাকভাবে কাজ না করে তখন এই প্রবলেমটা দেখা দেয়। তো আমরা পাটভাবে আইসগুলোকে সরিয়ে নিব। তো ভিডিওটা বন্ধুরা বড় হবে, তো পুরো ভিডিওটা দেখবে আশা করি। যার কারণে ঠিকঠাকভাবে কুলিং হচ্ছে না, আর বরফটা জমছে না। তো আমরা এইভাবে ক্লিন করে নিব। তো ক্লিন করার পরে বাকি যে স্টেপগুলো আছে তো সেটা দেখাবো পাট অনুযায়ী। তো গাইস দেখতেই পাচ্ছ যে খুব বরফ জমে আছে, এতটাই বরফ জমে আছে যে জায়গা নেই যে নিচের চেম্বারটাতে যা কুলিংটা ঠিক মতো হবে।
আমরা স্টেপ বাই স্টেপ করে নেব। দেখতে হয়তো প্রচণ্ড এতটা পরিমাণে বরফ জমে আছে যে দাঁড়ানোর বাইরে। নিচের দিকটাতে যা কুলিংটা হবে তো সেটারও কোনো বুদ্ধি নেই, তো আমরা কুলিং করে নেব এভাবে। তো আমরা ফ্রিজের যে ড্রেন পাইপটা আছে তো সেটাকে আমরা খুলে নিয়েছি, দেখতে পাচ্ছ দুটো নাট। তো আমরা যখন গ্যাস চার্জ দিব তখন ফিল্টারটাকে খুলতে হবে, দেখতে পাচ্ছ যে ফিল্টারটা এই জায়গাটাতে আছে। তো আমরা ফিল্টারটাকে প্রথমে রিমুভ করে নেব, তারপর গ্যাস চার্জ করব নতুন ফিল্টার বসিয়ে, ঠিক আছে? তাহলে চলো আমরা প্রথমে প্লাস নেব, প্লাসের সাহায্যে ফিল্টারটাকে চেঞ্জ করে দেব। তো এর ভিতরে যে হাওয়াগুলো যে আছে তো হাওয়াটাকে আমরা প্রথমে বের করে নেব, তারপর হালকা করে। তো দেখতেই পাচ্ছ একটু চিপ দিয়ে ধরে রাখবো, আবার একটু করে ছাড়বো। আর ভিতর যে কম্প্রেসারের ভিতর যে অয়েলটা আছে তো সেটা যাতে বের যাতে না হয়, তো আমাদেরকে একবারে গ্যাসটা ছাড়া যাবে না, ধীরে ধীরে ছাড়তে হবে। তো দেখতে পাচ্ছ আমি হালকা করে 1 মিনিট চালাবো, আবার ধরে রাখবো, একটু ধরার পর আবার ছাড়বো। এইভাবে যতক্ষণ এর ভিতরে যে হাওয়াটা আছে গ্যাসটা আছে তো সেটাকে আমরা প্রথমে বের করে নেব। তা না হলে যখন আমি এটা বার্নার দিয়ে যখন এটাকে হিট দিয়ে খুলতে নিব তখন আগুন ধরার সম্ভাবনা থাকে, তো সেই রিস্কটা যাতে না হয়। তো আমরা দেখতে পাচ্ছ ফিল্টারটাকে যে ক্যাপিলারি যে টিউবটা আছে তো সেটাকে আমরা এখান থেকে কেটে নিয়েছি, আর এখান থেকে আমরা প্রথমে কেটে দেব। তো আমরা প্লাসের সাহায্যে কেটে দেবো এভাবে। তো কেটে নেওয়ার পর তো আমরা টিউব কাটার দিয়ে এটাকে সুন্দর করে প্রথমে কেটে নিব, ঠিক আছে? তো আমরা টিউব কাটারের সাহায্যে প্রথমে পাইপটাকে কেটে নেব। তো আমরা এবার কেটে নেব। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কাটা হয়ে গেছে। তো ক্যাপিলারি যে টিউবটাতে তো সেটাকে আমরা প্রথমে কেটে নেব। হালকা করে টাইট দেবার আমরা এবার ঘুরিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো ফিল্টারটা আমরা পরে লাগাবো, আগে আমরা ডিপ ফ্রিজটা যে আছে ভিতরে তো সেটাকে আমাদের পরিষ্কার করার জন্য দেখতে পাচ্ছ আমাদের। তো বন্ধুরা আমরা ডিপটাকে পরিষ্কার করব, তো আমরা কম্প্রেসারটা অন করে দিয়েছি। তো আমরা এখানে চাপ দিয়ে ধরে রাখবো ডিপ ফ্রিজটাকে, যে এর ভিতরে যে নোংরাগুলো আছে সেটা যাতে বের হয়। তো আমরা এইভাবে মিনিমাম 10-15 মিনিট এরকম করে নেব।
তো বন্ধুরা আমরা কম্প্রেসারটা অন করে দিয়েছি। তো আমরা এইভাবে হিট দিয়ে নিব। তো এর ভিতর যে নোংরাগুলো আছে তো সেটা পরিষ্কার হবে। তো দেখতে পাচ্ছি এর ভিতর যে কাঁচড়াগুলো জমে আছে তো সেটা যাতে পরিষ্কার হয়। গ্যাসটা খুব সুন্দরভাবে যেহেতু ফিল্টারের যে ছিল তো ফিল্টারটাকে আমরা রিমুভ করেছি। তো ফিল্টার আবার নতুন বসানোর আগে তো দেখতেই পাচ্ছ যে এখানে মরিচা পড়ে আছে, তো সিরিজ পেপার লাগবে এরকম। তো সিরিজ পেপার দিয়ে আমরা প্রথমে ঘষে নিব, একটু পরিষ্কার করে নেব। তো আমরা চারদিকটাকে ভালো মতো ঘষে নেব। মানে কোনো পাইপের মধ্যে যাতে কোনো কাঁচরা যাতে না থাকে, নোংরা যাতে না থাকে। তো যদি থাকে তো ওই সময়টাতে ঠিকঠাকভাবে জয়েন্ট নিবে না, তো সেটাকে আমাকে ধ্যান রাখতে হবে।
আমাদের হয়ে গেল। তো এবার ক্যাপিলারি যে টিউবটা, তো সেটাকে আমরা পরিষ্কার করে নেব। তো আমরা ফিল্টারটার যে ক্যাপিলারি টিউবটা ছিল, তো সেটাকেও পরিষ্কার করে নিলাম। তো এবার আমরা দেখতে পাচ্ছ যে সেকশনটার যে রিচার্জ পাইপ যেটা আছে, তো এইটা আমরা এখান থেকে খুলে নেব। খুলে আমরা আবার নতুনভাবে পাইপ ঢুকিয়ে নেব, যাতে আমাদের গ্যাস ঢোকাতে যাতে সুবিধা হয়। তো এনআরপি বাল্বের মাধ্যমে আমরা গ্যাসটাকে ঢুকিয়ে নেব। আমরা টিউব কাটারের মাধ্যমে কাটে দেব প্রথমে। সেমভাবে তো দেখতে পাচ্ছ আমাদের এদিকটা হয়ে গেছে প্রায় মোটামুটি। তো আমরা টিউব কাটারটাকে খুলে নেব। খুলে নিয়ে প্লাসের মাধ্যমে দেখতে পাচ্ছ ক্লিয়ারলি হয়ে গেছে। তো তার জন্য আমাদেরকে ক্যাপিলারি টিউব লাগবে একটা। তো আমরা এবার ক্যাপিলারি টিউবটাকে যেহেতু ক্লিয়ার আছে, আমরা এই পর্যন্ত একটু ঢুকিয়ে নেব। ঢুকানোর পর আমরা এতটুকু একটু বাড়তি রেখে দেবো। বাড়তি রেখে টিউব কাটার দিয়ে প্রথমে কেটে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমাদের হয়ে গেছে। তো আমাদের এবার একটা এনআরপি বাল্ব লাগবে। তো বাল্বটা আমরা পরে লাগিয়ে নেব। আগে আমরা তারগুলো কানেক্ট করে নিই, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হলো এনআরপি বাল্ব। তো বাল্বটাকে আমরা প্রথমে রিমুভ করে নেব। এর পাশে যেই লকটা যেটা আছে, তো সেটাকে আমরা প্রথমে খুলে নেব। তো দেখতে পাচ্ছ খোলা হয়ে গেছে। তো এখানে লক থাকে, এনআরপি বাল্বের মাথার মধ্যে লক থাকে, এখানে সমস্যা নেই। তো এটাকে আমরা একটু সাইডে রেখে দেব। সাইডে রেখে দেখতে পাচ্ছ যে ক্যাপিলারি যে টিউবটা আছে, তো আমরা এটাকে ঝালাই করে নেব। সবার আগে আমরা এটা পুশ করে নেব, যাতে ঝালাইটা করতে সুবিধা হয়। লিকেজ টিকেজ যাতে বাগারা যাতে কিছু যাতে না থাকে। তো আমরা প্রথমে এটাকে ঝালাই করে নেব, ঠিক আছে?